আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিট টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি SMPS বা সুইচিং মোড পাওয়ার সাপ্লাই মেরামত করে দেখাবো। এই পাওয়ার সাপ্লাইটি সম্পূর্ণ ডেড, এটি কোনোভাবে কাজ করছে না। তো এখানে আমি 5 পিন একটি মডিউল লাগিয়ে এটিকে পুনরায় চালু করার চেষ্টা করব। তো এখানে দেখুন একটি সুইচিং মসফেট রয়েছে, আর এখানে যে একটি ড্রাইভার আইসি রয়েছে, কালো ড্রাইভার আইসি দেখতে পাচ্ছেন। এই দুটোকে আমি প্রথমে সার্কিট থেকে তুলে নেব, কারণ এ দুটো হচ্ছে মেন কম্পোনেন্ট এই SMPS এর প্রাইমারি সেকশনের। তো এখানে যে 5 পিনের একটি STR মডিউল রয়েছে ds0088 এর। এই 5 পিন মডিউলটি ইনস্টল করার পূর্বে এখানে যে সার্কিটে যে ড্রাইভার আইসি এবং মসফেট রয়েছে এগুলো তুলে নিতে হবে সার্কিট থেকে, যেন কোনোভাবে সার্কিটের সাথে কানেক্টেড না থাকে। তো আমি প্রথমে তুলে নেব এগুলো, এবং তুলে নেবার পর 5 পিন মডিউলটি STR মডিউলটি আমি এখানে কানেকশন করে দেব এবং দেখব যে আসলে এটি সচল হয় কিনা এবং সেকেন্ডারি সাইডে পাওয়ার আসছে কিনা। দেখুন আমি ড্রাইভার আইসি তুলে নিয়েছি, এবং এখানে যে সুইচিং মসফেট ছিল একটি এই সুইচিং মসফেটটিও আমি সার্কিট থেকে তুলে নিয়েছি। এবার আমি এই STRটি ইনস্টল করে দেখাবো, এবং 5টা তার রয়েছে, 5টা তার কোথায় কোথায় দিতে হয় আমি সেগুলো কানেক্ট করে নেব। তো দেখুন আমি কানেকশন দিয়ে দিয়েছি এই মডিউলের। তো যেটা কালো তার সেটি হচ্ছে মেইন ফিল্টার ক্যাপাসিটরের নেগেটিভে যাবে, এবং যেটি সবুজ সেটি মেইন ফিল্টার ক্যাপাসিটরের পজিটিভে যাবে, এবং যেটি হলুদ সেটি হচ্ছে মেইন কয়েলের চপারের মেইন কয়েলের নেগেটিভে যাবে, এবং যেটি লাল তার সেটি হচ্ছে চপারের অক্সিলারি কয়েলের মেন পজিটিভে যাবে, এবং সাদাটি হচ্ছে অপ্টোকাপলারের ফিডব্যাক সার্কিটে যাবে। তো এটির কানেকশন কিভাবে করতে হয় এই ডায়াগ্রাম সহকারে আমি একটি ভিডিও নিয়ে আসবো শীঘ্রই। তখন আপনারা দেখতে পাবেন যে আসলে 0088 এর মডিউল কিভাবে কানেকশন করতে হয় যে কোনো পাওয়ার সাপ্লাইতে, তাহলে বুঝতে পারবেন। তো আমি সুইচ অন করার সাথে সাথে সেকেন্ডারি সাইডের যে LED রয়েছে সেই LED গ্লো করতে শুরু করে দিয়েছে। আমি এবার ভোল্টেজ চেক করব সেকেন্ডারি সাইডের, এখানে ভোল্টেজ আসছে কিনা। তো দেখুন 11.13 ভোল্টেজ চলে এসেছে, 12 আসার কথা, একটু ভোল্টেজ ড্রপ হয়েছে, সেটি ঠিক হয়ে যাবে। মেন ফিল্টার ক্যাপাসিটরে সেকেন্ডারি সাইডে যে মেন ফিল্টার ক্যাপাসিটর সেখানেও 11.15 ভোল্ট রয়েছে। তো এখানে ভোল্টেজ মোটামুটি ঠিক রয়েছে। আমি এবার একটি মোটর চালিয়ে দেখাবো আমি সেকেন্ডারি সাইড দিয়ে যে 12 ভোল্টের মোটর চলছে কিনা। তো আমি মোটরে এবার সুইচ অন করব। তো দেখুন মোটরটি চলছে। তো আশা করি আপনারাও যে কোনো SMPS 5 STR এর মাধ্যমে মেরামত করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।